আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম খিচুড়ি রান্না করি। তাই দেরি না করে ঝটপট তৈরি করছি ভুনা খিচুড়ি, সাথে পটল ভাজি, আলু ভাজি আর ডিম ভাজি। খিচুড়ি রান্না তো সবাই জানে, তাই কি কি দিলাম সেটা আর বললাম না। তাহলে কি করি, আপনাদের সাথে কিছু গল্প করি। আমি শখের বশে চ্যানেলটি খুলেছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।